হ্যালো ইউটিউবার মুস্তাফিজ ভাই, আপনার ফোনে ফোন এসেছে, দয়া করে রিসিভ করুন। হ্যালো ইউটিউবার মুস্তাফিজ ভাই, আপনার ফোনে ফোন এসেছে, দয়া করে রিসিভ করুন। হ্যালো ইউটিউবার মুস্তাফিজ ভাই, আপনার ফোনে ফোন এসেছে, দয়া করে রিসিভ করুন। বন্ধুরা, আপনারা যদি আমার মতন এইরকম রিংটোন সেট করতে চান মোবাইলে নিজের নামে, তাহলে আপনাদেরকে দুইটি অ্যাপস ইনস্টল করতে হবে। এখন আমি একটা অ্যাপসের কথা বলতেছি, তারপর আর একটা অ্যাপস পরে ইনস্টল করা দেখাবো। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে এসে সার্চ বারে লিখবেন T2S লেখার পরে আপনাদের এই অ্যাপসটা শো করবে। শো করার পর আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ডান দিকে ইনেবল একটা অপশন চলে আসে, ইনেবল অপশনে ক্লিক করবেন। তারপরে অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের সামান্য একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। এই তো অ্যাপসটা ওপেন হয়ে গেল। তারপর আপনারা এই জায়গায় বাংলাতে লিখবেন। আমি লিখব হ্যালো ইউটিউবার মুস্তাফিজ ভাই, আপনার ফোনে কল এসেছে, দয়া করে রিসিভ করুন। তারপর আপনারা ব্যাক স্পেস দিয়ে কিছু লাইন পরে আবার লিখবেন হ্যালো ইউটিউবার মুস্তাফিজ ভাই, দয়া করে আপনার ফোনে কল এসে দয়া করে রিসিভ করুন। তারপর আবার স্পেস দিয়ে লিখবেন হ্যালো ইউটিউবার মুস্তাফিজ ভাই, আপনার ফোনে কল এসে দয়া করে রিসিভ করুন। তারপর আপনারা পাশে সেটিংস আইকনে ক্লিক করবেন। তারপরে সেটিংস আইকনে যাবেন, তারপরে বাংলা করে দিবেন, এ জায়গায় ইন্ডিয়া করে দিবেন। ইন্ডিয়া করে দেওয়ার পরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা এই অডিওটা চালু করবেন। অডিওটা চালু করার পরে আপনারা এই অডিওটা যে কোনো একটা মোবাইলে রেকর্ড করে নেবেন। যে কোনো একটা মোবাইলে রেকর্ড করে নিয়ে নেবেন। তারপরে আপনার ফোনে আবার নিয়ে নেবেন, ওই অডিওটা আপনার ফোনে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনাদের আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন বেস্ট বেস্ট MP3 এডিটর এডিটর অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করবেন, পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের দ্বিতীয় নাম্বারে মিক্স অপশনে ক্লিক করবেন। মিক্স অপশনে ক্লিক করার পরে আপনারা সেই রেকর্ড করা অডিওটা নিয়ে নেবেন। অডিওটা সার্চ করে ক্লিক করলেই অডিওটা নেওয়া হয়ে যাবে। তারপরে আপনারা বাঁশির সুর মিউজিকটা নিয়ে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা বাঁশির সুর ওইটা ডাউনলোড করে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে বক্সে বাঁশির সুরের ডাউনলোড লিঙ্ক আছে। ডাউনলোড করে তারপর আপনারা মিক্স অডিও, ডান পাশে মিক্স অডিও, ওই জায়গায় ক্লিক করবেন। তার আগে আপনারা সাউন্ড কমিয়ে বাড়িয়ে নেবেন। প্রথমটা আপনারা একটু বাড়াবেন এবং দ্বিতীয়টা অ্যাডজাস্ট করে নেবেন। দেখবেন কতটুকু আপনার ভালো হয়। মধ্যম করে দিবেন দ্বিতীয়টা, আমি মধ্যম করে দেব। তারপরে মধ্যম করে দেওয়ার পরে মিক্স অডিও, ডান পাশে মিক্স অডিওতে ক্লিক করে তারপর আমরা সেভ করে নেবেন। সেভ করার পরে সেভ করার পরে একটু লোডিং নেবে, তারপর সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে প্রথম সেট ডিফল্ট অ্যাজ রিংটোন ওটা ইয়েস করে দেবেন। তাহলে আপনার আর এরকম থিম আপনার ফোনে করতে চাইলে ভিডিওটি কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওটিতে এরকম থিম বানানোর উপায় বলে দেবো। এই ভিডিওটা দেখে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের সবার আগে চলে যায়, এবং আমাদের ভিডিওটি একটা লাইক দেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।